তো ভাই বন্ধুরা একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো চুলদারিটা কাটাতে পারলাম, কাজের খুব চাপ ছিল, 9-10 জায়গায় মাইক লাগাতে হলো। তো আজ রাধানগর কাটাপুকুর মাল বাঁধা হচ্ছে। তো আমি রকস্টার সাউন্ড ও কালীমাতা সাউন্ড সার্ভিসের ভিডিওটা দিতে পারছি। আমাদের তন্ময় আমাকে ভিডিওটা পাঠিয়েছে। তো 3F সাউন্ডটাও খুঁজে পাইনি, তার জন্য 3F সাউন্ডটা দিতে পারলাম না। তো রকস্টার সাউন্ড ও কালীমাতা সাউন্ড সার্ভিস মাল বাঁধা হচ্ছে। তো কালকে বাজার ভিডিও দেবো। তো আজকে দেখতে থাকো রকস্টার সাউন্ড আর কালীমাতা সাউন্ড সার্ভিসের।